তো কই উঠে গেছে। ইস ছুটে গেল, মিস হয়ে গেল কইটা। একটু জন্য মিস হয়ে গেল কইলে দাদার খাতো। কালকে ঠিক নেই আমার, কবে মারেন আমার হঠাৎ মনে করো মন চাইলো মারলাম, না আর মারলাম না। আমি দুই একদিন আমিও সময় সময় তো আসি নাই আসি নাই টিম পাইলা টিম না হারা আইলে তো কই উঠে গেছে। টিপের দিন না পাইলে আমি কোনো সময় আসি না মাছ মারবার। কেমন বাজে খাইছে সুটা গেলে কষ্ট। কাটা পিস না জানি, দেখো সাবধান। কাটা গেলে দেখিব জিওল মাছের কাটা পর্যন্ত খাইছি আমি। তুমি তো প্রো না বাস্তবে আমি জিওল মাছ অনেক ধরছি জিওল মাছ। হ্যাঁ টপা টপ করে ওঠা শুরু হয়ে গেছে আমাদের। ও টানে টানে কই আদার মিসি নাই, সব টানে মাছ, সব আধারে মাছ। ওফ কই আর কই। মাছ দেখায় আপনাদের, দেখুন কই মাছ। না ছুটে যেতেছে, মিস, সমস্যা নাই, হবে হবে। পিঁপড়ার ডিম দিয়ে কই মাছ শিকার। হ্যাঁ মোটামুটি বড়। তো কই
মিস। এগুলো না হ্যাঁ, ওই জায়গাটায় পাতো, ওদিকে বড় একটা মাছ আছে। মিস, সমস্যা নাই, আবার হবে। আধার গাতো আধার খায় ফেলাইছে মনে, ওটাই দেখো। খাইবো না খায় ফেলাইছে।